মহাদেব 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 জীবনের দূতি তুমি প্রভু, তুমি নিরাময়। জীবনের দুঃখে কাঁদে সদা তোমার হৃদয়। জীবনের গতি তুমি প্রভু, তুমি নিরাময়। জীবনের দুঃখে কাঁদে সদা তোমার হৃদয়। করুণা সিন্ধু তুমি, তুমি দয়াময়। চলে জীবনের তরি পার করো তুমি প্রভু, এ ভবের বৈতরণী। তোমার কৃপায় বয়ে চলে জীবনের তরি পার করো তুমি প্রভু, এ ভবের বৈতরণী। জীবনের গতি তুমি প্রভু, তুমি নিরাময়। জীবনের দুঃখে কাঁদে সদা তোমার হৃদয়। জীবনের গতি তুমি প্রভু, তুমি নিরাময়। জীবনের দুঃখে কাঁদে সদা তোমার হৃদয়। করুণা সিন্ধু তুমি, তুমি দয়াময়। মহাদেব আমার এই গল্পে শোনাই একটি প্রেমের গাথা, যেথায় আছে আপন প্রেমের মানের তরে মহান ত্যাগের কথা। একজনেতে ভালোবেসে জীবন দিয়ে দিল, প্রিয়ার শোকে অপরজনে বৈরাগ্য নিল। এই অমর গাথা হলো এক রাজকুমারীর কাহিনী। ভালোবাসা পেয়েও সে যে সঙ্গী হতে পারেনি। সত্যবতী ছিল কন্যা, নাম ছিল তার সতী। রাজার ঘরে জন্ম নিলেও উদার ছিল মতি। রাজকুমারী হয়েও সতীর মনেতে ছিল শূন্য। জটাধারী শিবকে দেখে অন্তর হলো পূর্ণ। চিতাভস্য মেখে গায়ে, কণ্ঠে সর্পমালা, গভীর ধ্যানে মগ্ন হয়ে জপেন রুদ্রাক্ষের মালা। অপলক দৃষ্টিতে সতী দেখেন সন্ন্যাসীকে, পুলকিত প্রকৃতি যেন মনোহরা রূপে। দিনের পর দিন কেটে যায়, বছর ঘুরে আসে। বিচলিত হৃদয়ে সতী এসে বসেন শিবের পাশে। করজোরে প্রার্থনা করেন সতী, শিব তুমি যে সংকল্প আমার,
আমি যে তোমারই ব্রতী। আখি মেলে দেখো নাথ বিধাতার খেলা, এসেছে সেই শুভক্ষণ, এ মধুর মিলন বেলা। মনের ঘরে লাগলো আগুন, সতীর হৃদয় পড়ে। মনের ঘরে লাগলো আগুন, সতীর হৃদয় পড়ে। প্রেম যমুনায় ভাসলো সতী, শিবের সাথী নিয়তি করবে কবে? প্রেম যমুনায় ভাসলো সতী, শিবের সাথী নিয়তি করবে কবে? মনের ঘরে লাগলো আগুন, সতীর হৃদয় পড়ে। মনের ঘরে লাগলো আগুন, সতীর হৃদয় পড়ে। প্রেম যমুনায় ভাসলো সতী, শিবের সাথী নিয়তি করবে কবে? প্রেম যমুনায় ভাসলো সতী, শিবের সাথী হবে। প্রেম যমুনায় ভাসলো সতী, শিবের সাথী নিয়তি করবে কবে? প্রেম যমুনায় ভাসলো সতী, শিবের সাথী নিয়তি করবে কবে? মনের ঘরে লাগলো আগুন, সতীর হৃদয় পড়ে। মনের ঘরে লাগলো আগুন, সতীর হৃদয় পড়ে। প্রেম যমুনায় ভাসলো সতী, শিবের সাথী নিয়তি করবে কবে? প্রেম যমুনায় ভাসলো সতী, শিবের সাথী নিয়তি করবে কবে? প্রেম যমুনায় ভাসলো সতী, শিবের সাথী নিয়তি করবে কবে? প্রেম যমুনায় ভাসলো সতী, শিবের সাথী নিয়তি করবে কবে? মনের ঘরে লাগলো আগুন, সতীর হৃদয় পড়ে। মনের ঘরে লাগলো আগুন, সতীর হৃদয় পড়ে। কঠোর ধ্যানে মগ্ন যে শিব আখি নাহি খোলে, অশ্রু ভরা আখিতে সতী বসেন শিবেরই চরণ তলে। ব্যথিত হৃদয়ে সতী আপনে বিলাপ করে, ক্রমাগত অশ্রুধারা শিবের চরণে ঝরে। জানি আমি শিব তুমি বসিতে না পারব, এ মন তো তোমারই নাথ, কি মন্ত্রে তোমাকে পুজিব? এই বলে দেবী সতী আপন মনেতে ভাবে। পঞ্চাক্ষরী মহামন্ত্রে সতীর ওষ্ঠ কাঁপে, আকাশে বাতাসে শিব ধ্বনি মুখরিত হয়। ব্রহ্মরূপে প্রকৃতি যেন শিবের চরণে লুটায়। শিবেরই জন্য তপে বসে সতী শিবকেই জপে। শিবকে পাওয়ার জন্য সতী সর্বস্ব ত্যাগে। কঠোর সাধনায় সতী প্রেমের অঙ্গীকারে, তোমারে লীলায় মাগো শিখ দিলে সংসারে। সতীর মন্ত্রে শিবের অন্তর কাঁপে, ধীরে ধীরে আঁখি মেলে সতীকে সে দেখে। অশ্রু ভরা আঁখিতে সতী শিবের চরণ তলে, কঠিন তপস্যা তার জীবনের মায়া ফেলে। ভক্তের ডাকে সাড়া দেয় সে ভক্তের ভগবান। অশ্রু মুছে
সতীকে ধরে পাশেতে বসান। মৃদু মৃদু হাসি মুখে সতীর দিকে চায়, শরমে সতীর আঁখি লাল হয়ে যায়। বলো দেবী, কি কামনা তোমার, কি প্রয়োজন আমায়? ভিখারি সন্ন্যাসী আমি, কি দেব তোমায়? দক্ষ কন্যা তুমি, রূপে গুণে এক, রাজকুমারী কেন তবে সন্ন্যাসিনী আজ? করুণার সাগর প্রভু, তুমি অন্তর্যামী, এ জীবন সার্থক যদি অন্তরে ঠাঁই দাও তুমি। তুমি এ জীবনের সংকল্প আমার, এ হৃদয়ের প্রতি ছন্দ যে শুধুই তোমার। তোমাতে পেয়েছি আমি জীবনের মানে, দেখো তোমারই তাপসী আজ তোমারই সামনে। কৃপা করে দাও নাথ, হৃদয় কমল তোমার, ভক্তির অর্ঘ্যে সদা পুজিব আমার। সতীর কথা শুনে শিব হাসি মুখে বলে, কেমনে বিচার দেবী, ত্যাগ করো আগে। তুমি রাজকন্যা, আমি ভিখারি, আমি কদাকার, তুমি সুন্দরী। তোমার অঙ্গে শোভা পায় স্বর্ণ অলঙ্কার, চিতাভস্য গায়ে মেখে আমি পরি সর্পহার। রত্নবস্ত্রে ঢাকা ওই সোনার অঙ্গ তোমার, কেবলই এই কৃত্তি যে শুধু পোশাক আমার। তোমার আবাস ওই দক্ষের প্রাসাদ ঘরে, আমি থাকি অনাবৃত আকাশের নিচে কৈলাস শিখরে। যাও সতী ফিরে তুমি তোমার আপন ঘরে, বিচলিত হৃদয়ে পিতা অধীরে অপেক্ষা করে। এ জন্মের পরিচয় আমার, দক্ষ কন্যা আমি, এ জীবনের পরিচয় আমায় শুধু দেবে তুমি। আমি রূপবতী যদি হই দৃষ্টিতে তোমার, তবে নাথ ধন্য এ জীবনের রূপ যে আমার। তুমি যে আধার আর তুমি যে আকার, তোমাতেই লীন যে সুন্দর কদাকার। তুমি যে প্রেম আর ভক্তি আমার, তুমি ছাড়া আমি যে শুধু নিরাকার। চিতাভস্যে অঙ্গ তোমার আবৃত করে, জীবনকে পূর্ণ করো মরণেরও পরে। হিংস্র সর্পকে তুমি কণ্ঠহার করে, প্রেমেরই বার্তা দাও এ বিশ্ব সংসারে। রাজার প্রাসাদ তো কেবলই রাজারই তরে, তোমার নিবাস যে প্রভু জীবনের অন্তরে। রত্নবস্ত্রে যদি লজ্জা নিবারিত হয়, তোমারই প্রেমের আবরণে আমি ঢাকব আমায়। কৃপা করে নাও আমায় তোমারই করে, আমার প্রাসাদ যে শুধু তোমারই অন্তরে। গম্ভীর স্বরে শিব বলেন সতী, মহাকালী একমাত্র এই শিবের গতি। যুগ যুগ ধরে আমি তারই অপেক্ষায়, এ মনের প্রাসাদ শুধু তারই আলয়। এই বলে শঙ্কর চলে যেতে চায়। ক্রোধের আবেশে সতী পথ আগলে দাঁড়ায়। নিজেকে সঁপেছি আমি চরণে তোমার, শুধু তুমি যে জীবনের যাত্রা আমার। ভক্তির অর্ঘ্যই তোমার প্রিয় তুমি আশুতোষ, তোমার সাধনাই জীবন আমার, তবে কি আমার দোষ? সত্য যদি সতী হয়ে থাকি আমি, তোমার প্রেমের মালা পরাবে আমায় তুমি। সতীর মন যদি শুধু শিবময় হয়, শিবের অন্তরে শুধু সতী যেন রয়। শিবের সাধিকা যদি সত্যি হই আমি, অপেক্ষার অবসান তোমার আমাতেই দেখবে তুমি। এই কথা বলে সতী আখি বন্ধ করে, বিমর্ষ বদনে সে শিবেরই চরণ ধরে। আচমকা এক আলোর জ্যোতি সতীর চারিপাশে, দেবী আদি শক্তির আবির্ভাব হয় আকাশে। ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলে। শিবদূতি উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী, বিশালাক্ষী মহামায়া কৌমারী সংঘিনী শিবা। যোগিনী জয় ধাত্রী চূড়ন প্রিয়া,
আসতে পারোনি শিব, কেন বলো আমায়? আমিও যে আছি শুধু তোমারই অপেক্ষায়। দেখো নিকটে এসেছি মোরা কালেরই খেলায়, সংসার শিখপাগ তোমার আমার লীলায়। বহু যুগের প্রতিশ্রুতি পূরণ হবে আজ, সতী রূপে আমার তুমি রক্ষা করো লাজ। এই কথা বলে দেবী শিবের নিকটে যায়, এক বিল্লপত্র উপহার শিবকে সে দেয়। নির্বাক হয়ে শিব শুধু প্রেমের আবেগে চায়, হাসি মুখে মহাদেবী সতীতে মেলায়। আনন্দে অশ্রুধারা শিবের আখিতে ঝরে, প্রেমেরই পরশে শিব দুহাতে সতীকে ধরে। মলিন বদনে সতী বলে করো জোরে, তোমার অশ্রুধারা ব্যথিত করে মোরে। যদি তোমার হৃদয়ে আমার স্থান নাই হয়, আমার এই জীবন আর প্রয়োজন নয়। ক্ষমা করো না থামায়, ক্ষমা করো প্রভু, আবারও জন্মে আসবো আমি, যেন তোমাকে পাই কভু। বিমর্ষ মুখে শিব সতীর ওষ্ঠে ধরে, প্রেমের আবেগে সতীকে হৃদয়ে জড়িয়ে ধরে। সতী সত্য শুধু শিবের জীবনে, তুমি যে দৃষ্টি সতী আমারে নয়নে। আমারে কুণ্ডলিনীর প্রতি চক্র তোমার, আমি যে শূন্য তুমি ব্রহ্মাণ্ড আমার। কোমল পরশে সতী শিবের অশ্রু মোছায়, প্রেমের আবেশে দুজনে লীন হয়ে যায়। শিব সতীর মিলন লীলা দেখে বিশ্ব সংসার, মনোময়ী রূপে প্রকৃতি যেন সেজে ওঠে আবার। পুষ্প বৃষ্টি করে সেথা যত দেব দেবীগণ, শঙ্খ বাজায় স্বয়ং লক্ষ্মী নারায়ণ। অলির ডাকেতে কলি পাপড়ি মেলে হাসে, আকাশের রামধনু যেন মাটির বুকেতে মেশে। আনন্দে অশ্রুধারা দুজনের চোখে, মৌন হয়ে শিব সতী দেখে দুজনাকে। সতীর মাথা বক্ষে ধরে শঙ্কর বলে, সৃষ্টির আদি থেকে তুমি এ হৃদয়ে ছিলে। প্রতিক্ষণ ছিল আমার তোমারই প্রতীক্ষায়, প্রতি ধ্যান ছিল আমার তোমারই কামনায়। তুমি সত্য সতী, আমি যে তোমারই আধার, তোমারই শক্তিতে এই সব শিবের আকার। তুমি শুধু প্রেম নয় অস্তিত্ব আমার, তুমি বিনা এই শিব নির্গুণ নিরাকার। তুমি চেয়ে থাকো মেঘের আড়াল থেকে, জোৎস্না তোমার ঈর্ষা করে আমার প্রিয়ার রূপ দেখে। বাতাস তুমি তোমার হওয়ায়, প্রেমের সুভাষ ভরো। স্বপ্ন তুমি প্রিয়ার চোখে, বৃষ্টি হয়ে ঝরো। চাঁদ তুমি চেয়ে থাকো মেঘের আড়াল থেকে, জোৎস্না তোমার ঈর্ষা করে আমার প্রিয়ার রূপ দেখে। প্রিয়াকে আমার নিয়তি আমায় দিয়ে
করে আমার প্রিয়ার রূপ দেখে। ঘুমিয়েছিল প্রেমে কোলে হৃদয় জুড়ে আমার, তোমার ছোঁয়ায় উঠলো জেগে বুঝি ভ্রমর এলো এবার। হবে কান্না হাসির মালা বদল, তোমার সাথে ভুলবো যত ব্যথা। শিব সতীর এই প্রেম কাহিনী হবে আমার কথা। শিব সতীর এই প্রেম কাহিনী হবে অমর কথা। এমনই সময় ধরা কেঁপে কেঁপে ওঠে, কোলাহলে শৈবগণ চারিদিকে ছোটে। অবশেষে শিব সতী তাদের নজরে পড়ে। করজোরে নন্দী বলেন, বাবা ফিরে চলো ঘরে। পুত্র সমপ্রিয় এই ভক্তগণ আমার, আজ থেকে অনুচর হবে যে তোমার। পিতৃস্নেহে তুমি এতদিন এদের করেছ পালন, মাতৃস্নেহে আমি এবার এদের করব লালন। চলো নাথ নিয়ে আমায় তোমারই ঘরে, ভক্তিতে গর্ব সংসার কৈলাস শিখরে। মহল্লাসে ভক্তগণ জয়ধ্বনি করে, আনন্দে শিব সতী কৈলাসে যাত্রা করে। শিব সতীর জয় গানে সংসার মাতে, প্রকৃতি মুখরিত হয় ডমরুর নাদে। শিবের সঙ্গে সতী চলে পদব্রজে, আনন্দে ভক্তগণ যায় নেচে নেচে। পথের ধারেতে যত নরনারীগণে, প্রণাম জানায় তারা শিবেরই চরণে। শিবের সাথে সতীর চরণ ধরার যেথায় পড়ে, শস্য শ্যামলা ভূমি ফুলে ফলে ভরে। এইভাবে যেতে যেতে শঙ্কর দেখে মলিন বদনে আর ক্লান্ত সতীকে। পথের ধারেতে এক তরু ছায়া তলে, শঙ্কর বসেন সেথা ভক্ত সকলে। জলের পাত্র হাতে সেথা নন্দী আসে, জল সতীর ওষ্ঠে ধরে শিব মৃদু মৃদু হাসে। সতী, অনুভবে ছিলে তুমি অনুভূতি হয়ে, তোমাকে পেয়ে আমি আজ ধন্য প্রিয়ে। আমার কল্পনায় তুমি ছিলে বহুযুগ ধরে, আজ তোমাকে দেখি শুধু দুনয়ন ভরে। শিবের চরণে হাত রেখে বলেন সতী, আমার হৃদয়নাথ ব্যাকুলতি। চলো প্রভু তাড়াতাড়ি কৈলাসে যাই, আনন্দে এর হৃদয় শিহরিত তাই। তোমারই চরণে সারা জীবন আমার, আমাকে দেখো তুমি নয়নে তোমার। কেবলই এক অনুরোধ করি তোমাকে, শিব তত্ত্বের জ্ঞান তুমি দাও আমাকে। শিব বলেন সতী, প্রবাহিনী নদী যেমন মেশে মোহনায়, এই শিব আর শিবের তত্ত্ব যে তোমারই করুণায়। তবু কামনা তোমার জানতে আমায়, নিশ্চয়ই বলবো তোমায় তোমার আমার পরিচয়। তবে চলো প্রভু যাত্রা করি কৈলাসের পথে, তৃপ্ত হবে হৃদয় আমার তোমার বাণীতে। এরপর শিব সতী ভক্তগণ সেই স্থান ত্যাগে, ধীরে ধীরে চলে তারা কৈলাস শিখরে। শিব বলেন সতী, রাত্রি যেমন পূর্ণ করে দিনের অস্তিত্ব, হৃদয়ের দুঃখে আনন্দ যেমন হয় কাঙ্ক্ষিত, তেমনি নিরাকার রূপে শিব বিরাজে সংসারে। শক্তি তাকে পূর্ণ করে বিরাট আকারে। চেতনায় শিব আর শিবই অবচেতনে, নিদ্রায় চেতনা যখন শক্তি হৃদয়ে তাকে রাখে যতনে। চিন্তায় শিব আর শিবই যে কর্মে, শিবই পরম সখা সতী পাপে আর পূর্ণে। শিবই জীবন আর উগ্র মহাকাল,
শিবেই স্থিতি সংসার আর জীবনের মায়াজাল। সতী বলেন, প্রভু জানি আমি আদি তুমি, তুমি অন্ত। নশ্বর এ জগতে তুমি, তুমি প্রকাণ্ড। মঙ্গল করো তুমি মঙ্গলময়, সদানন্দ রূপে তোমার এ জগতে পরিচয়। বলো নাথ, কি বিধিতে করব আমি শিবের ধ্যান? কোন আচারে পাব আমি শিব তত্ত্বের জ্ঞান? শঙ্কর বলেন, সতী নানা বিধি আমার, সে তো ভক্তের বিচার। কেবলে সত্য, প্রেম, দয়া, দানে এই শিবের আচার। সত্য সারথি যার জীবনের রথে, শিব তাকে নিয়ে যায় ধর্মের পথে। হৃদয়ে করি তাকে আমি আলিঙ্গন, আনন্দে শিবত্ব তাকে করি অর্পণ। সতী সত্য শুধু এই শিবের জীবনে, সত্যের পুষ্প সতী শিবের হৃদয় কাননে। সতীতেই পূর্ণ এই শিবের শিবত্ব, সতী বিনা অপূর্ণ শিব হয় খণ্ডিত। সতী বলেন, প্রভু কৃপায় তোমার, ভক্তি আর প্রেম বিনা কিছুই নেই আমার। তুমি দেব, আমি এক সামান্য নারী, তুমি ছাড়া কি করে হব আমি শিব তত্ত্বের অধিকারী? নিষ্কাম প্রেমের শিখা যে হৃদয়েতে জ্বলে, শিব যে থাকে তার মনেরই আড়ালে। ভক্তির রেণুকে ঢেকে প্রেমের পরাগে রাখে, ভক্ত ভক্তিতে তাই পাথরেও ভগবান দেখে। সতী প্রেমেই গতিময় এই জগৎ সংসার, নিষ্কাম প্রেমী তাই শিব তত্ত্বের আধার। সতী বলেন, নিষ্কাম নই আমি, শুধু কামনা করি তোমায়। দয়া করে শিব তত্ত্বের ভাগ প্রভু দাও গো আমায়। শিব বলেন, সতী দয়াই যে মহান এই জীবের জীবনে, দয়াই হৃদয়কে পবিত্র করে ধর্ম আচরণে। যে দয়ার জন্ম হয় অহংকারের গর্ভে, অভিশপ্ত জীবন তার ভরে পাপের দর্পে। তোমারই দয়ায় সতী এই জগৎ সংসার, শুধু বর্ণনা করি আমি তোমার লীলার। দয়াতেই জাগে মনে দানের অভিলাষা, দানই পরম কর্ম সতী, দানই প্রেমের ভাষা। সর্বেশ্বর হয়েও আমি ভিক্ষা মাগি ঘুরে, হৃদয়ে মাঝে রাখি তাকে যে ভক্তিতে দান করে। আর সতী যে দান হয় শুধু কামনার লোভে, লালসার সেই দান মাতে জীবনের শোকে। এইভাবে যেতে যেতে শিব থমকে পড়ে আবার, দেখে পথে এক ভিক্ষুক শিব নামে মগ্ন হয়ে ভুলেছে আহার। মৃদু মৃদু হাসিতে শিব সতীর দিকে চায়, অঙ্গের অলঙ্কার যত সতী খুলে দেয়। শঙ্কর বলেন, সতী শিবের শিবানী তুমি হয়েছ এবার, সন্ন্যাসিনী বেশে তুমি বৈরাগী স্বামী তোমার। আখি মেলে দেখে সে স্বয়ং ভগবান, প্রেমের পরশে শিব আশিস করেন প্রদান। ভক্তির আবেগে তার আখি ভরে অশ্রু জলে, আহা কি ভাগ্য তার বিধাতার ছলে। এইভাবে আলাপে বিলাপে সতী শিবের সাথে যায়। কত জনপদ অনন্ত বনভূমি পার হয়ে যায়। শঙ্খ ধ্বনিতে এবার মুখরিত হয় চারিধারে। অবশেষে শিব সতী পৌঁছায় কৈলাসের দ্বারে। আনন্দে উৎসবে ভক্তগণ মাতে, কৈলাস সেজে ওঠে পুষ্পের সাজে। কৈলাসে আসে যত দেবদেবীগণ, বরমালা হাতে শ্রীহরি নারায়ণ। বরণ করেন দেবী লক্ষ্মী সরস্বতী, শিবের শিবানী হয়ে এসেছেন সতী। একই সুরে বাজলো বীণা শিব সতীর মনে, চিতা ভস্য অঙ্গে মেখে সতী সাজলো শিবের কোণে। একই সুরে বাজলো বীণা শিব সতীর মনে, চিতা
চিতা ভস্য অঙ্গে মেখে সতী সাজলো শিবের কোণে। ধক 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 মাদল বাজে, ডমরু হাতে বিশ্ব মাতে, পূর্ণ হলো শিবের জীবন। কৈলাসে আসেন সতী মহাদেবের সাথে, সতী মহাদেবের সাথে। একই সুরে বাজলো বীণা, শিব সতীর মনে। চিতা ভস্য অঙ্গে মেখে সতী সাজলো শিবের কোণে। কৈলাসে আসেন সতী মহাদেবের সাথে, সতী মহাদেবের সাথে। সতী মহাদেবের সাথে, সতী মহাদেবের সাথে। ধক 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 মাদল বাজে, ডমরু হাতে বিশ্ব মাতে, পূর্ণ হলো শিবের জীবন। কৈলাসে আসেন সতী মহাদেবের সাথে, সতী মহাদেবের সাথে। একই সুরে বাজলো বীণা, শিব সতীর মনে। চিতা ভস্য অঙ্গে মেখে সতী সাজলো শিবের কোণে। একই সুরে বাজলো বীণা, শিব সতীর মনে। চিতা ভস্য। বরমালা হাতে দিয়ে নারায়ণ বলে, সংসারী হলে প্রভু বিধাতার ছলে। মালা বদল করেন শিব সতীর গলায়, কি অমোঘ দৃশ্যতা হৃদয়ে মাতায়। গাঁট ছড়া বাঁধে স্বয়ং ব্রহ্মা সরস্বতী, জনম জনমের সঙ্গী হয়ে থাকবেন সতী। নববধূর সাজে সজ্জিত সতী, সমাদরে আলাপে দেবী লক্ষ্মী সরস্বতী। এরপর ধীরে ধীরে কোলাহল থামে, দেবগণ ফিরে যান যে যার আপন ধামে। শিবের প্রতীক্ষায় সতী একাকী থাকেন বসে, প্রেমের আবেশে শিব বসেন সতীর পাশে। সতীর আঁখিতে শিবের নয়ন স্থির হয়ে থাকে, নববধূ রূপে শিব দেবী আদি শক্তিকে দেখে। বহু যুগের তৃষ্ণা আমার তোমার এ রূপ দেখার, আশায় আশায় দিন গুনেছি তোমায় কাছে পাওয়ার। তুমি প্রতিশ্রুতি দিলে আমায় পূর্ণ করবে জীবন, তোমার দয়ায় ধন্য দেবী তোমায় জানাই নমন। সতী বলেন, নাথ তুমি স্বামী যে আমার, পাপের জ্বালায় জ্বলব আমি এমন কথাই তোমার। শঙ্কর বলেন, সতী প্রিয়তমা আমার, তুমি এ হৃদয়ের প্রেম, এ যে প্রেমের সম্মান তোমার। সতী সম্মানহীন প্রেম কখনো হয় না যে পূর্ণ, যেন প্রাণহীন সব হতে পারে শিব শুধু তোমার মানের জন্য। শিবের বক্ষে মাথা রেখে সতী প্রেমের আবেগে বলে, স্বামী রূপে পেয়েছি তোমায় কত জন্মের পূর্ণের ফলে। শঙ্কর বলেন, সতী এ যে বিধাতার লিখন, তুমি যে শক্তি স্বরূপা দেবী, তোমার সাথে তাই শিবের মিলন। পরিচয় আমার এ সংসারে ছিল কেবলই উগ্র অঘরী, সতী তোমার প্রেমেতে কুন্দন হয়ে আজ হয়েছি সংসারী। একদিন সতী তোমার আমার মিলনের ফুল ফুটবে সংসারে, দুঃখে সুখে কাটবে জীবন প্রেমের আধারে। সতী বলে, নাথ খেদ শুধু রয়ে যাবে আমার এ জীবনে, একদিন যেতে হবে তোমাকে ছেড়ে প্রিয় অন্য ভুবনে। এ মানব জনমে পেয়েছি তোমায়, মরণেরও পরে থাকবে প্রিয় এ সতীর অন্তরে।
সাধ হয় বড় থাকতে তোমার চরণে স্বামী অনন্তকাল ধরে। শিব বলেন, প্রিয়ে সর্বব্যাপী আমি পঞ্চভূত, তোমাকে পাওয়ার জন্য আমি ধরব তোমারই রূপ। এই শিবের আকার, শিবের আধার সতী, শুধুই তোমার জন্য। তোমার আমার শরীর সতী, হৃদয় যে অভিন্ন। সতী বলে, নাথ দেখো আজ কত মনোরম এই জোছনার চাঁদ, প্রেমের রসে আপ্লুত হয়ে দিচ্ছে যেন মিলনের সংবাদ। স্বামী, বিবাহে আমার অতিথি সকল দিয়েছে উপহার, রিক্ত আমি কি করে জানাবো সম্মান বিনিময়ে তার। সতীর কথায় শিবের নয়ন ভরে অশ্রু জলে, উদ্ধার করো সতী এ বিশ্ব তুমি তোমার তপবলে। তুমি যে আদি পরম শক্তি দেবী, তুমি মহামায়া, তুমি যে স্বয়ং সতী, তুমি হিরণ্য গর্ভের কায়া। বিশ্বপিতা হয়ে আমি গড়েছি সংসার, তোমার তপস্যাই হবে সতী এ জীবনের উপহার। তোমারে অনুরোধে প্রিয় জন্ম সফল সতীর, মরণেরও পরে তোমার আদেশ রাখবে প্রভু আমার নিথর শরীর। শিব প্রিয়তমা বলে সতীকে হৃদয়ে জড়িয়ে ধরে, আনন্দে শিবের অশ্রুধারা সতীর চরণে ঝরে। এইভাবে শিব সতী প্রেমের আবেগে ভাসে, প্রেমালাপে দুইজনে রাত্রি শেষে উষাকাল আসে। চাঁদ তুমি চেয়ে থাকো মেঘের আড়াল থেকে, জোছনা তোমার ঈর্ষা করে আমার প্রিয়ার রূপ দেখে। বাতাস তুমি তোমার হওয়ায় প্রেমের সুভাষ ভরো, স্বপ্ন তুমি প্রিয়ার চোখে বৃষ্টি হয়ে ঝরো। চাঁদ তুমি চেয়ে থাকো মেঘের আড়াল থেকে, জোছনা তোমার ঈর্ষা করে আমার প্রিয়ার রূপ দেখে। প্রিয়াকে আমার নিয়তি আমায় দিয়েছে উপহার, আমার থেকে সুখী ত্রিভুবনে নেই যে কেউ আর। চাঁদ তুমি চেয়ে থাকো মেঘের আড়াল থেকে, জোছনা তোমার ঈর্ষা করে আমার প্রিয়ার রূপ দেখে। ঘুমিয়েছিল প্রেমে কোলে হৃদয় জুড়ে আমার, তোমার ছোঁয়ায় উঠলো জেগে বুঝি ভ্রমর এলো এবার। হবে কান্না হাসির মালা বদল, তোমার সাথে ভুলবো যত ব্যথা। শিব সতীর এই প্রেম কাহিনী হবে আমার কথা। শিব সতীর এই প্রেম কাহিনী হবে
অমর কথা। শিব সতীর প্রেমের লীলায় মেতে ওঠে কৈলাস, শিবের জীবনের এক অধ্যায় লেখে ইতিহাস। শিবাসনে বসে শিব দেবী শক্তির ধ্যান করে, শিবের চরণে বসে সতী শিবের অর্চনা করে। তুমি যে শেখালে প্রভু জীবনের প্রেম শুধু ভক্তির আধার, প্রেমিক রূপে ভক্তের ভগবানই হয় সহধর্মী যে তার। এইভাবে কেটে যায় শিব সতীর সংসার, পরম স্নেহের নন্দীসহ ভক্তগণ অনুচর তার। এমনই এক উষাকালে শিব সতীকে বলে, সতী কথা দিয়েছিলে তুমি উদ্ধার করবে সংসার তোমার তপবলে। সতী বলে, নাথ যজ্ঞেশ্বর রূপে সংসার পূজে যে তোমায়, জ্ঞানহীন আমি গুরু রূপে পথ তুমি দেখাও আমায়। হাসি মুখে শিব বলেন, সতী যজ্ঞেশ্বর আমি, তুমি যে আমার হৃদয়ে, মহান দায়িত্ব সঁপেছ তুমি জানাতে তোমাকে তোমার পরিচয়। আদেশ করেন শিব নন্দী সহ সমস্ত গণে, শীঘ্র নিহিত হতে সতীর যজ্ঞের আয়োজনে। নন্দী সহ ভক্তগণ সব চারিদিকে ছোটে, স্বয়ং শিবের নিরীক্ষণে কৈলাসে যজ্ঞের আয়োজন ঘটে। তারপর পবিত্র বস্ত্রে সতী এসে বসেন যজ্ঞস্থলে, মলিন বদনে নন্দী আসে সেথা, আখি ভরা অশ্রু জলে। জগৎ মাতা বলেন, প্রভু কিছুক্ষণ বিলম্ব করো তুমি আর, ক্ষুধার্ত পুত্র আমার অন্নদান করি আগে, ওরা করুক আহার। মাগো অন্ন গ্রহণে ক্ষুধার পীড়া নিবারিত হবে, কিন্তু চিত্ত যে ব্যথিত আজ নিরাময় হবে তার কিভাবে। সতী বলে, নাথ পুত্র আমার অবুঝ সরল, তোমার কঠোর শাসনে আজ তার মলিন বদন। ভক্তগণ বলে, মাগো পিতার শাসন যে পরম স্নেহের, তবে কেমনে সইব এ জ্বালা বলো আমাদের। সতী বলেন, প্রিয় পুত্র আমার বলো আমাদের, কি সেই কারণ যা ব্যথিত করে তোমাদের। বিনম্র বদনে নন্দী বলেন, পিতা ক্ষমা করো তারে, যে এক মহাযজ্ঞের আয়োজন করেছে সংসারে। বলে সতী, প্রিয় নন্দী ত্রিদেব সহদেবগণ যজ্ঞে আমন্ত্রিত হয়, তাদের আশিসে যে বিশ্ব সংসারে মঙ্গল হয়। আমন্ত্রিত তোমরাও হবে এ মহাযজ্ঞ ভাগে, কিন্তু ব্যথিত চিত্ত কেন তোমাদের তবে। মাগো এ মহাযজ্ঞে আমন্ত্রিত অখণ্ড ত্রিভুবন, তারা বলে কেবলই পিতা প্রভু মহাদেবের সেথা নেই প্রয়োজন। ক্রোধের আবেশে ভরে সতীর স্নেহের কোমল বদন, বলে কে এমন অধম যজ্ঞেশ্বর বিনা যজ্ঞ করে সমাপন। শঙ্কর বলেন, প্রিয়ে তাতে কি বা আসে যায়, শিব আমি শূন্য আমি, নেই কোনো মান অপমানের ভয়। এসো সতী বিলম্বিত হয় তোমার যজ্ঞের লগ্ন, মহাযজ্ঞে আমন্ত্রিত সূর্যদেব তাই এখনই হবে সায়ন্ন। সতী বলে, নাথ তবু বলো কে এমন আছে ত্রিভুবনে, আনন্দে হৃদয়ে ভরে আমার স্বামীর অপমানে। শিব বলেন, সতী সে যে মহাপ্রতাপশালী শ্রেষ্ঠ ভক্ত নারায়ণ, তোমার পিতা প্রজাপতি দক্ষরাজ করেছে যজ্ঞের আয়োজন। মুহূর্তে কৈলাস স্তব্ধ হয়ে যায়, কেবলই সতীর রোদন স্বর আকাশে বাতাসে বয়। অশ্রু ভরা আখিতে সতী ধরে শিবের চরণ, বলে ক্ষমা করো নাথ, আহত করেছে আমায় পিতার আচরণ। এই বলে সতী রোদনে মত্ত হয়ে যজ্ঞস্থল ত্যাগে, ভয়ঙ্কর ক্রোধের আবেশ সতীর হৃদয়েতে জাগে। একাকী বসে সতী কৈলাসের অন্দরে, বেদনার্ত হৃদয় তার অশ্রু বাড়ি ঝরে। শিব এসে দাঁড়ায় সেতা সতীর সামনে, শিবকে দেখে সতী যেতে চায় গোপনে। প্রেমের আবেশে শিব সতীকে ধরে, শিবের বক্ষে মাথা রেখে সতী মত্ত রোদন করে। শিব বলে, সতী বৃথা তুমি করছো রোদন, দক্ষরাজ পিতা তোমার ভক্ত আমার নয়। ভগবান ভক্তিতে হয়, ভক্তি বিনা সম্মান যে অপমান হয়। সতী বলে, নাথ
এ সান্ত্বনা তোমার। আপামর ত্রিভুবন যেথা আমন্ত্রিত হয়, স্বয়ং বিশ্বপিতা যজ্ঞেশ্বর কিভাবে সেটা অবাঞ্ছিত হয়? নিষেধ ছিল পিতার আমার তোমার কাছে আসতে, তাই তো এমন আচরণ তার ক্রোধের বশেতে। যাব আমি দক্ষপুরে, বোঝাবো তাকে, ভাঙব পিতার অভিমান, বাধ্য করব পিতাকে আমি দিতে তোমায় তোমার সম্মান। সেটাই যোগ্য ভাগ সুরক্ষিত করব আমি তোমার, আসবে তুমি সম্মানে আমন্ত্রণে পিতার। শিব বলেন, সতী অনুরোধ আমার, যেও না তুমি প্রিয়ে। চাই না এ শিবত্ব আমার, শুধু থাকো তুমি নিকটে। বহু যুগের সাধনায় পেয়েছি আমি তোমায়, এভাবে যেও না চলে রিক্ত করে আমায়। সতী বলে, তুমি বিচলিত কেন আজ স্বামী, বলো আমায়। তোমাকে পিতার অপমানে জ্বলছে আমার হৃদয়। যাব আমি পিতার ঘরে ক্ষণিকের তরে, আসব ফিরে আবার আমি তোমারই অন্তরে। শিব বলে, অপূর্ণ এ যজ্ঞ ছেড়ে আজ যেও না তুমি সতী। কৈলাসে অশুভ হবে, যজ্ঞের অগ্নি নেবে আহুতি। স্বামী মঙ্গলময় তুমি, মঙ্গল করো এ সংসারে। দৈব দৃষ্টিতে তোমার অশুভের বিনাশ করে। শিব বলে, অনুরোধ করছি তোমায়, যেও না তুমি সতী। শিবের চরণ ধরে বলে, স্বামী দিব্যি আমার তোমায় তুমি দাও অনুমতি। সতীর কথায় শিব মৌন হয়ে রয়, অঝরে অশ্রুবাড়ি শিবের আখিতে বয়। শিব বলে, সতী উপবাসে আছো তুমি, আগে গ্রহণ করো আহার। আগে মান তোমার রক্ষা করে উপবাস ভাঙব আমি আমার। নাথ বিদায় এবার দাও আমায়, যাব পিতার ঘরে। আসবে তুমি আমায় নিয়ে তোমার বক্ষে ধরে। বিদায় জানাতে শিব আসে কৈলাসের দ্বারে। প্রেমের আবেগে শিব সতীকে আলিঙ্গন করে। সতী বলে, নাথ দেখো তুমি কৈলাস আর পুত্রদের আমার, আসবে ফিরে তোমার সতী তোমার ঘরে আবার। শিবকে নমন জানিয়ে সতী দেয় দক্ষপুরে পারি। সতীর পথে চেয়ে থাকে শিব, ঝরে অশ্রুবাড়ি। ও পরাণ বন্ধু, যাসনে আমায় ছেড়ে, তোকে ছাড়া প্রাণ যে আমার পুরে। ও পরাণ বন্ধু, যাসনে আমায় ছেড়ে, তোকে ছাড়া প্রাণ যে আমার পুরে। তুই যে আমার চোখের স্বপন, তুই আমার অন্তর, তুই ছাড়া কেউ নয় রে আপন। ভুবন আমার পর, ও পরাণ বন্ধু। তুই যে আমার চোখের স্বপন, তুই আমার অন্তর, তুই ছাড়া কেউ নয় রে আপন। ঘুম আমার পর, তুই ছাড়া কেউ নয় রে আপন। ভুবন আমার পর, নিস্তব্ধ কৈলাস যেন করে বিরহের বর্ণন। আবির্ভাব হন সেথা শ্রীহরি নারায়ণ। শিবকে ধরে শিবাসনে বসান শ্রীহরি, বলে মহামায়ার যে মায়ায় বসত শিব, কিভাবে তা হরি।
ত্রিকালজ্ঞ মহাজ্ঞানী, আদি তুমি, অন্ত তোমার কর্ম। তোমারই অন্তরে এ সংসার মায়ার শরীর যে নগণ্য। অভিন্ন শিব সতী, সৃষ্টি সবই যে শুধু শিব শক্তির মিলন। শান্ত হও প্রভু তুমি, করি এই আমি নিবেদন। শঙ্কর বলেন, হে জগতের পালনহার শ্রীহরি নারায়ণ, সতী বিনা শুধুই সব এ শিবের জীবন। তোমারই লীলায়, তোমারই মায়ায় গতিময় সংসার। সতীকে ফিরিয়ে দিয়ে আমায় করো তুমি উদ্ধার। নারায়ণ বলেন, প্রভু কালের লিখনে ত্রিদেব যে বাধা। বিরহের জ্বালায় আমারও যে আছে সীতে আর রাধা। তবুও প্রয়াস করব আমি আমার সর্বশক্তি দিয়ে, দিতে পারি যেন সতীকে আমি তোমার হৃদয় ফিরিয়ে। অনুমতি দাও তবে শিবহীন পরম পাপের যজ্ঞ ভূমে যেতে। নারায়ণ চলেন সেথায় শিবের চরণ ধুলি নিয়ে হাতে। হুঙ্কার ভরে শৈবগণ যত চলে দক্ষপুরের পথে। শিবের জয়গানে আর ডমরুর নাদে ধরা যেন থর থর কাঁপে। অবশেষে সতী আসে দক্ষরাজের দ্বারে, দেখে আমন্ত্রিত ত্রিভুবন। শিব বিনা ব্যতীত নেই কেউ সংসারে। অপমানে সতীর আখি ক্রোধের আবেশে ভরে, তবু সংযমী হয়ে সতী পিতা পিতা বলে ডাকে কাতর স্বরে। পুত্রীর ডাকে বিচলিত মাতা সতী বলে ডাকে। স্নেহের আভাস পেয়ে সতী যজ্ঞভূমে আপন চরণ রাখে। ক্রুদ্ধ হয়ে দক্ষ রাজা উচ্চস্বরে বলে, দাঁড়াও তুমি নারী, অসুচি অপবিত্র দেহে কেন এ যজ্ঞে তুমি শ্মশান অনুচারী। স্নিগ্ধ বদনে সতী বলেন, পিতা ক্ষমা করো তুমি, জীবন গড়েছি শিবের সাথে তোমার বিনা আদেশে আমি। চেয়ে দেখো তোমার প্রিয় পুত্রী এসেছে তোমার সামনে আজ। শাসন করো তুমি পিতা, তবু দাও আশীর্বাদ। শিব যেথা সত্য সেথা, সেটায় সতীর মান। অনুরোধ করি ক্ষমা করো, আর করো না তুমি অভিমান। দক্ষ বলে, নারী কে পিতা তোমার, পুত্রী তুমি কার? পুত্রহীন হয়েছি আমি, কপাল ক্রিয়া করেছি আমি তার। পবিত্র এ যজ্ঞে আমন্ত্রিত সকল দেব বিশ্বের জ্ঞানী গুণী। তোমার অঙ্গের চিতাভস্য অপবিত্র করে যজ্ঞভূমি। প্রস্থান করো এখনি তুমি তোমার অঘরী শিবের কাছে। নিয়ে যাও ভিক্ষা তুমি যজ্ঞের উচ্ছিষ্ট যত আছে। সতী বলে, পিতা পুত্রী আমি, তোমার শাসনের আছে অধিকার। বিশ্বেশ্বর স্বামী আমার, অপমানে তাকে পাপের বোঝা বাড়িও না আর। সর্বপাপের হন্তা সে, ভোলেনাথ সে যে আশুতোষ। সসম্মানে আমন্ত্রণ জানাও তাকে, ক্ষমা সে করবে তোমায়, ঘুচাবে তোমার দোষ। যজ্ঞেশ্বর বিনা যজ্ঞ করছো তুমি আজ, নিষ্ফলে যজ্ঞ তোমার কেবলই মিথ্যায় সাজ। রক্তচক্ষু দক্ষ রাজা বলে, বন্ধ করো তোমার বিলাপ। কৈলাসে গিয়ে অভদ্র উলঙ্গ তোমার স্বামীর সাথে করো সংলাপ। স্বয়ং ব্রহ্মদেব পবিত্র বেদ হস্তে আছেন উপস্থিত। জগতের পালনহার শ্রীহরি আছেন এ যজ্ঞে স্থিত। পবিত্র মন্ত্রে আহুতি করেন যত জ্ঞানী ঋষিগণ। আশীর্বাদ করেন দেবগণ, যজ্ঞ ভাগ করে গ্রহণ। তোমার অঘরী স্বামী চিতাভস্য অঙ্গে মেখে ঘোরে শ্মশানে মশানে। অস্থি নিয়ে ক্রীড়া করে, নৃত্য করে পিশাচের কলতানে। পশু চর্মে অঙ্গ ঢাকে বস্ত্রহীন অসভ্য। সর্প নিয়ে ত্রিশূল হাতে বিশ্বকে করে তটস্থ। বিনা আমন্ত্রণেও পাঠিয়েছে তোমায় যজ্ঞ ভাগের লোভী। ভিক্ষা করে আহার করে তোমার স্বামী ভিখারি। আলয়হীন গুহাবাসী, নেই কোনো সম্ভ্রম। তাকে বিশ্বেশ্বর বলো তুমি, মূর্খা নারী এ তোমার মনের ভ্রম। সম্মোহিত হয়েছ তুমি তার অঘোর জাদু বলে, তাই এক পাপী অনাচারীর মহিমা বর্ণনা করছো তুমি ছলে। দূর হও এখনি তুমি, অপবিত্র করছো আমার যজ্ঞ। অসুচি শিবের স্পর্শ তোমার বইছে অধম অঙ্গ। তীব্র ক্রোধের বহ্নি শিখা সতীর আখিতে জলে।
সংযম ভুলে দেবী সতী চিৎকার করে বলে, স্তব্ধ হও দক্ষ, তুমি মূর্খ অভিমানী। দেবতার আরাধ্য সে মহাদেব, সে আমার স্বামী। অহংকারের ঠুলি পরে দেখো তুমি ভুবন, স্বার্থ দিয়ে বিচার করো কে পর কে আপন। তোমার ঠুনকো মানের নেই তার কোনো লোভ, পুত্রী হয়ে এসেছিলাম, চাইনি তোমার পাপের ভোগ। শিবই আমার প্রেম, স্বামী আমার অঘরী, নিষ্পাপ কপটহীন অঘরী স্বামীর জন্য গর্ভ আমি করি। চিতা ভস্য অঙ্গ তার আবৃত করে রাখে, জীবনের যত গ্লানি সে আপন অঙ্গে মাখে। দয়ার বার্তা দেয় সে এ বিশ্ব সংসারে, জীবনকে পূর্ণ করে মরণেরও পরে। সত্য দেখো দক্ষ, তুমি আছো মিথ্যা মায়ার বন্ধনে, জীবনের সত্য কেবল মাতৃগর্ভে, অন্তিম তার শ্মশানে। এ সংসারের মোহমায়ায় শিবের নেই যে কোনো আস, তাই মরণের সহমর্মী হয়ে শিব শ্মশানে করে বাস। ত্রিভুবনে অবহেলিত যে ভূত পিশাচগণ, ভেদাভেদ ভুলে শিব করে তাকে আপন। প্রেমের বার্তা দেয় শিব এ বিশ্ব সংসারে, হিংস্র সর্পের শোভা তাই শিবের কণ্ঠহারে। সর্বজ্ঞানী ত্রিকালজ্ঞ সে থাকে ত্রিকালের দ্বারে, রুদ্র রূপে ত্রিশূল ধরে জীবনকে অভয় প্রদান করে। শূন্য সে নিরাকার, নির্বিকার তার রূপ, প্রচণ্ড সে দুষ্টের প্রতি, মহাকাল তার স্বরূপ। বিশ্বপিতা সৃষ্টিকর্তা সে, এ মহাবিশ্ব তার আধার। জীবনের বীজ হৃদয়ে রেখে মৃত্যুকে পোশাক করে তার। দক্ষ রাজা বলে, মূর্খা নারী, নেই কি তোমার কোনো গ্লানি? উপস্থিত যত মহাজ্ঞানীর মাঝে তুমি করছো মিথ্যাচারের বাণী। শিব তোমার অসংযমী বেজন্মা, নেই কোনো তার জন্মের কুল। দক্ষ বলে অস্তিত্ব তার এ সংসারে যেন বিধাতার এক ভুল। সে এক পাপী চরিত্রহীন পরমনাচারী, মিথ্যা ছলে বশ করে যত বিশ্বের সুন্দরী নারী। পরাক্রমী হয় যদি সে, আসুক যজ্ঞে আমার, শিরকে তার আহুতি দেব শিরচ্ছেদ করে তার। তুমিও পাপী হয়েছ নারী, পাপের স্পর্শে তার, বৈধব্য শ্রেয় যেন অভিশপ্ত জীবনে তোমার। দক্ষের কথা শুনে সতী কর্ণযুগল নিজের হাতে ঢাকে। সতীর রোদন স্বরে কৈলাসে শিবের হৃদয় যেন থর থর কাঁপে। দক্ষের কথায় কাঁদতে কাঁদতে সতী ভূমিতে লুটিয়ে পড়ে। ক্ষমা করো স্বামী, ক্ষমা করো বলে আপন অঙ্গ আহত করে। অক্ষম আমি, পারিনি আমি রাখতে তোমার মান, কলঙ্কিত এ শরীর আমার শুনেছে তোমার অপমান। শিবের শিবানী রুদ্রাণী রূপে বলে, অহংকারী দক্ষ, দম্ভের শির তোমার আহুতি নেবেই এই পাপের তোমার যোগ্য। কাঁদতে কাঁদতে সতী সেথায় অঘোরে বিলাপ করে। এক বিল্লপত্রে আপন রক্তে শিব লিখে তাকে হৃদয় জড়িয়ে ধরে। বাসনা ছিল তোমার আমার, সন্তান আসবে এ সংসারে। কলঙ্কিত এ শরীর আমার, তোমার প্রেমের বীজ বইবে কেমন করে? বারণ তুমি করেছিলে প্রিয়, আসতে এ পাপের ভূমে। বুঝিনি আমি, মূর্খা আমি, ত্রিকাল যে তোমার নয়নে। কিভাবে নাথ দেখাবো তোমায় আমারে পাপের বদন? হায় বিধাতা, স্বামীর অপমান শোনার আগে আমার হলো না কেন মরণ? দক্ষ রাজা, এবার তবে তোমার কথাই ফলুক। শিবের প্রেমের আগুনে আমার এ অধম অঙ্গ জ্বলুক। প্রচণ্ড এক অগ্নিশিখা জ্বলে ওঠে সতীর চারিধারে। বন্ধ নেত্রে করজোরে সতী শিবকে স্মরণ করে। সতী বলে, ভেবেছিলাম তোমার বুকে রাখবো মাথা, আসবে সুখের মরণ। তোমার প্রেমের স্পর্শে সতীর অন্ত হবে জীবন। যাচ্ছি আমি চলে প্রিয়, ভালো থেকো তুমি। তোমার স্মৃতি বুকে নিয়ে আবার আসবো আমি। তোমার স্মৃতি বুকে নিয়ে আবার আসবো আমি।
তোমার স্মৃতি বুকে নিয়ে আবার আসবো আমি। তীব্র দহন জ্বালায় সতী আর্তনাদ করে, ধীরে ধীরে মেলায় স্বর সতীর চিরতরে। কত সুখের স্বপ্নে সতীর নয়ন ছিল ভরে, এক লহমায় মুছে গেল সব শিবের মানের তরে। ফুঁসছে ক্রোধে সেথায় যত শিবের গণ ছিল, হিংসা করা মানা যে তাদের মায়ের আদেশ ছিল। মত্ত হয়ে কাঁদে তারা সতীর নিথর দেহ ঘিরে, চিৎকার করে যেন দক্ষের বক্ষ দেবে চিরে। অশ্রু ভরা আখিতে নন্দী শিবের কাছে আসে, দেখে শিবাসন ছেড়ে শিব মাটিতে আছে বসে। জটাধারী শিব যেন এলোকেশি আলো থালো, ছিঁড়েছে রুদ্রাক্ষের মালা যত সব শিবের অঙ্গে ছিল। শিবের চোখে দহন জ্বালা হৃদয়ে গিয়েছে পুরে, আপন মনেতে শিব বলে সতী তুমি আসবে কখন ফিরে। শিবের চরণ ধরে নন্দী বলে বাবা চলো তুমি সেথায়। ছলো ছলো চোখে চেয়ে দেখে শিব, বলে আমার সতী কোথায়। অশ্রুবাড়ি ঝরে শুধু স্তব্ধ প্রিয় নন্দী, কিভাবে বলবে সে শিবকে যে তার হারিয়ে গেছে সঙ্গী। বিভোর কাতর শিবকে নিয়ে নন্দী আসে দক্ষপুরে, ভূমিতে শায়িত সতীকে দেখে শিব অট্টহাস্য করে, বলে সোনার অঙ্গে তোমার প্রিয়ে করেছ কালো শৃঙ্গার। তুমি যে জানো আমার প্রিয় কালী রূপ তোমার। তুমি বলেছিলে আস্তে আমায় দেখো এসেছে তোমার পতি। মৌন কেন প্রিয়তমা তুমি? কথা বলো, কথা বলো সতী, কথা বলো, কথা বলো সতী। ব্যথিত হৃদয়ে এসে নারায়ণ বলে, অঘোর নিদ্রায় মগ্ন সতী সব তো গিয়েছে ভুলে। ভীষণ রোদনে ভেঙে পড়ে শিব সতীকে জড়িয়ে ধরে, কেন তুমি চলে গেলে সতী পায়ে রিক্ত করে। কত লাঞ্ছিত হয়েছ তুমি আমার জন্য সতী। শিব আমি এ সংসারে প্রিয়ে, আমি যে ব্যর্থ তোমার পতি। বলেছিলে তুমি আনতে তোমায় বক্ষে ধরে আমার, চেয়ে দেখো সতী এসেছি আমি, সময় হয়েছে ফেরার। কথা বলো সতী ফিরে এসো তুমি শিবের জীবনে আবার। সেই বিনয়ে আমি স্বামী হয়ে শুধু থাকবো শুধু তোমার। এই অঘরী শিবের বুকে তুমি জ্বেলেছ প্রেমের বাতি, কৈলাস যে শূন্য সতী ঢেকেছে তিমির রাতি। সতীর আখিতে চেয়ে থাকে শুধু শিবের কাতর নয়ন, মনে পড়ে তার প্রেমময় সেই শুভ দৃষ্টির লগন। কাতর স্বরেতে শিব ফিরে এসো তুমি, ফিরে এসো সতী বলে। দুহাতে সতীর দেহ নিয়ে শিব সতীর খোঁজেতে চলে। কত বনভূমি, কত জনপদ, কত যুগ হয় পার, ব্যাকুল হৃদয়ে শিবের সতী আসে না তো ফিরে আর। তুমি দয়ার সাগর প্রভু, দুঃখ হর সবার, রক্ষা করো বাবা বলে যে তোমায় ডাকে একবার। তোমার হৃদয়ে চলার কথা আমি বর্ণিব কোন শব্দে। ভাষাহীন আমি, ধ্বনিহীন আমি, তা নেই কোনো ছন্দে। ভগবান তুমি, দায়িত্ব তোমায় স্বার্থ ভুলে করতে হবে পালন। 51 খণ্ডে সতীর দেহ, তাই ভাগ করে নারায়ণ। ধীরে ধীরে সতীর দেহ শিবের হস্ত ছাড়ে, তবুও সতীর খোঁজেতে শিব মহাবিশ্বে ঘোরে। সংসারী শিব বৈরাগী হয় সতীর প্রেমের জন্য, পরম প্রেমের লীলায় শিবের বিশ্ব যে হয় ধন্য। বহুদিন পর শিব কৈলাসে ফেরে, আজ শূন্য সংসার তার প্রেমের স্বপ্ন যত ভেঙে গেছে ঝরে। শিবাসনে বসে শিব
মনের ভুলেতে সতী সতী বলে ডাকে, কেউ যে দেয় না সারা প্রিয়তম বলে শিবের সতীর স্বরে। শূন্য করে খাঁচা পাখি কোথায় উড়ে গেলি, আমারে মন ভেঙে কোন সুখ তুই পেলি। যত্ন করে আগল টেনে রেখেছিলাম ঘরে, দমকা হাওয়ায় ভাঙলো সে ঘর, কাল বৈশাখীর ঝড়ে। কেমন করে বাঁচব তোর মুখ আমি না দেখে, আয় না পাখি ফিরে আবার, ঘর বাঁধব সুখে। আয় না পাখি ফিরে আবার, ঘর বাঁধব সুখে।